ভালো আছি। একটা গান শোনো তো মামা। বাগনা শোনাবো? জি শোনাবো মামা। কণ্ঠটা সুর ভালো না বাগনা? আচ্ছা শোনাও। বাগনা তোমার লাইগা প্রেম করতে পারি না, তোমার লাইগা সইতে পারি না, এই জ্বালা কেমনে সহিমু গো বাগনা, এই জ্বালা কেমনে সহিমু গো। ও তাই মামা আমি বুঝতে পারছি না তুমি এগুলো কি গান গাও, তোমাকে বলছি ইসলামিক গান গাইতে। ও বাগনা তো তুমি তো আমাকে সেটা বলবে আগে, তুমি তো বলছো আমি তোমাকে একটা গান শুনতে, সেজন্য একটা শুনেছি। আচ্ছা বাগনা একটা গজল শুনেই দাও। শুনবো, গজল শুনবো। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, তেমনি আমি ওই হারিয়ে যাব, তেমনি আমি ওই হারিয়ে যাব আমার হৃদয় জুড়ে, পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। মামা অনেক চমৎকার হয়েছে মামা। থ্যাংক ইউ বেগনা, অনেক ধন্যবাদ। আচ্ছা বেগনা আপনি শুরু দর্শক করেন। শ্রোতারা, আমার সাথে চ্যালেঞ্জ করার জন্য আছে মোহাম্মদ মোর্শেদ, সাথে আছে সেরেনা। প্রতি ভিডিওতে জানেন তো একটি শাস্তি থাকে, শাস্তিটা হলো আজকে ধন্যবাদ খাওয়ার। যে আমি জানি যে মামা ভিডিওতে আসছে, মামা ধন্যবাদই খাবে। আচ্ছা এটা রাখিনি মামা, রেডি? হ্যাঁ রেখে বেগনা, তুমি হাতটা রাখতে পিছিয়ে রাখো না। বন্ধুরা আজকে ভিডিও শুরু করা যাক। 1 2 3 গো। বন্ধুরা এগুলো খাওয়া যাচ্ছে না, কিন্তু মজা কিন্তু ঠিক, কিন্তু তেল মুখ মেরে আসে। তারপর আমি 3 পিস খাইছি, আমার ব্যাগনা 1 পিস খাইছে, তার মানে আমার ব্যাগনা এখন খাইতে পারে না দেখে আমাকে হিসাবে করে দিচ্ছে। আজকে কোনো শাস্তি হবে না বন্ধুরা। আজকে এখানে সমস্ত বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের সাথে আল্লাহ হাফেজ।